উজানের ঢলে সুনামগঞ্জে বেরিয়ে চলেছে সব নদ নদীর পানি। এতে ডুবছে একের পর এক হাওর। জেলার তাহিরপুর, ধর্মপাশায়, দিরাই, শান্তিগঞ্জ সহ অনেক হাওরের বাঁধে ফাটল দেখা দিয়েছে। বাঁধ রক্ষায় গেল রাতে এসব উপজেলার গ্রামে গ্রামে মসজিদে মাইকিং করা হয়। পরে স্বেচ্ছাশ্রমে রাতভর বাঁধ মেরামতে কাজ করেন শত শত মানুষ। বাঁধের এমন অবস্থায় ফসল রক্ষায় দুশ্চিন্তায় দিন কাটছে চাষিদের। সুনামগঞ্জ প্রতিনিধি তথ্যচিত্রে নুসরাত জাহান সিন্থির রিপোর্ট দেখুন। গেল শনিবার পাহাড়ি ঢলের চাপে নজরখালী বাঁধ ভেঙে টাঙ্গুয়ার হাওরের প্রায় ৩,০০০ হেক্টর জমির ফসল পানিতে ডুবে যায়। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় পানির চাপে জেলার শান্তিনগর, দিরাই, ধর্মপাশা, তাহিরপুর, বিশম্বরপুর উপজেলার অনেকগুলো বাঁধে ফাটল দেখা দিয়েছে। এতে ঝুঁকিতে পড়েছে বরাম হাওরের বড় ফসল, পাশাপাশি দেবে গেছে উপজেলার মাটিয়ান হাওরের আনন্দনগর বাঁধ। আমরা মন মেজাজ তো বেশি এখন মনে বাড়া না বুঝিনি, আমরা খেতে তুলে দিতেছে, কষ্ট করতেছে। এই যে বানটা যদি আগে হইতো তাহলে আমরা একটু ঝুঁকিপূর্ণ নিতে পারতাম, এই আওয়ারটা তুলতে পারতাম। এই অবস্থায় একাধিক বাঁধে ফাটল দেখা দেয় সোমবার রাতে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে বাঁধ মেরামতের চেষ্টা করেন গ্রামবাসী। যদি এই ফসল যায় তাহলে আমরা জীবন জীবিকা করার মতো আমরা কোনো রকম সুবিধা নেই। এখন আমরা নিজেরা যেমন বাস কিনলাম, বাস আনলাম, এই অনুসারে আপনার সাথে শ্রম দিতেছে। ফান্ড উন্নয়ন বোর্ডের এই যে দুর্নীতির কারণে আগে এই অবস্থা। নির্ধারিত সময়ে বাঁধের কাজ শুরু এবং শেষ না হওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি। কি জানি অজানা কারণে কেন যে তো হইলো, আসলে বাঁধ নির্মাণের চেষ্টা করেছেন কিন্তু তারপরে কিছু মনে হয় নির্ধারিত সময়ে কাজটি সমাপ্ত করা যায়নি। গ্রামবাসীর সঙ্গে বাঁধ রক্ষায় চেষ্টা চালাচ্ছে স্থানীয় প্রশাসনও। সাধারণ মানুষ, সরকারি কর্মকর্তা কর্মচারী, স্থানীয় জনপ্রতিনিধি সকলে মিলে আমরা স্বেচ্ছাশ্রম দিয়ে এই আমাদের সংস্কার করছি। আগামী 24 ঘন্টায় এসব অঞ্চলের জন্য ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা। সব ছড়া দিয়ে পানি নামতেছে, সব নদীতে পানি নামতেছে। আগামী 24 ঘন্টা খুবই ডেঞ্জার সুনামগঞ্জের জন্য এবং সব নদীতে পানি বাড়তেছে। আমরা লোকজন ডেভেলপ করে রাখছি। এই অবস্থায় জেলার 2 লাখ হেক্টর জমির বোরো ধান রক্ষায় দ্রুত সরকারের কার্যকরী পদক্ষেপ কামনা করছেন ভুক্তভোগীরা। নুসরাত জাহান সিন্থি, RTV।